গরমে ঘরে কিংবা অফিসে একটু প্রশান্তিময় সময় উপভোগ করতে অনেকেই এখন নতুন এসি কেনার পরিকল্পনা করছেন। এই গরমে একটু স্বস্তিতে থাকতে, একটু আরামে থাকতে কোন এসিটি কিনতে পারেন সেই খোঁজ দিতে আজ আমি চলে এসেছি ঢাকার সুপরিচিত এলাকা কুড়িলে অবস্থিত দেশে ও দেশের বাহিরে ইলেকট্রনিক্স সামগ্রী সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়ালটন প্লাজায়। আজ ঘুরে দেখাবো ওয়ালটন প্লাজায় ওয়ালটনের এসিগুলো। চলুন তাহলে আমার সাথে। দর্শক, ওয়ালটনের শোরুমে রয়েছে সর্বাধুনিক টেকনোলজি সম্পন্ন যুগোপযোগী ফিচার এবং নান্দনিক ডিজাইনের সব এসি। এমন এসি যদি আপনার অফিসে কিংবা ঘরে থাকে তা শুধু আপনাকে শীতলতাই দেবে না, দেবে দারুণ কমফোর্ট। দর্শক, ওয়ালটন এসির অত্যাধুনিক ডিজাইন এবং অত্যাধুনিক ফিচার সম্পর্কে শুনবো ওয়ালটনের একজন কর্মকর্তার কাছ থেকে। চলুন কথা বলি তার সাথে। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভালো আছি, এবং পেছনে তো সারি সারি করে সাজানো আছে ওয়ালটনের এসি। আপনার কাছে প্রথমে তাই জানতে চাই যে ক্রেতারা কেন ওয়ালটন এসির ওপর আস্থা রাখছে, কি কি কারণে মূলত তারা আস্থা রাখেন? এয়ার কন্ডিশনার এখন আর লাক্সারি প্রোডাক্ট নাই, এটি একটি নেসেসিটি প্রোডাক্টে পরিণত হয়েছে। আর ওয়ালটন হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় এয়ার কন্ডিশনার ম্যানুফ্যাকচারার, এবং এই কারণেই কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা বাংলাদেশের এবং সাউথ এশিয়ার সবথেকে বেশি এনার্জি এফিশিয়েন্ট এয়ার কন্ডিশনার বাজারে ছেড়েছি। এছাড়া আমাদের এয়ার কন্ডিশনের অত্যাধুনিক সব ফিচার্স রয়েছে যেগুলো হচ্ছে কাস্টমারদেরকে তাদের দৈনন্দিন জীবনকে আরও ইজি করবে। তো এই কারণেই মেইনলি কাস্টমার আমাদের উপর আস্থা রাখেন। ভবিষ্যতে ওয়ালটন এসিতে নতুন কোনো সংযোজন আসতে যাচ্ছে কিনা বা নতুন কোনো ফিচার যুক্ত হচ্ছে কিনা? যে ফিচারটি নিয়ে বলতে চাই সেটি হচ্ছে স্মার্ট ইনভার্টার 6 স্টার রেটেড এয়ার কন্ডিশনার। এই এয়ার কন্ডিশনারটি হচ্ছে সাউথ এশিয়া এবং গোটা বাংলাদেশে এবং সাউথ এশিয়ার সবথেকে বেশি এনার্জি এফিশিয়েন্ট এয়ার কন্ডিশনার, বিএসটিআই টেস্টেড এবং বুয়েট সার্টিফাইড। এই এয়ার কন্ডিশনারটির ইয়ার হচ্ছে 5.25, অনেক বেশি এনার্জি এফিশিয়েন্ট করবে, অর্থাৎ এটি চালাইলে আপনার ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে। এর পাশাপাশি আমাদের আছে এয়ার প্লাজমা টেকনোলজি। এয়ার প্লাজমা টেকনোলজির মাধ্যমে বাতাসের আপনার রুমের বাতাসের যে ব্যাকটেরিয়া ভাইরাস যেগুলো আছে সেগুলোকে আমাদের এই এয়ার প্লাজমা মডিউলটি ধ্বংস করে আপনাকে একটি বিশুদ্ধ সুন্দর বাতাস প্রোভাইড করবে। এর মাধ্যমে আপনি আপনার রুমের পরিবেশকে বিশুদ্ধ রাখতে পারবেন। এর পাশাপাশি 3-in-1 টেকনোলজি, আমরা কনভার্টেবল টেকনোলজি ব্যবহার করেছি আমাদের ইনভার্নার 6 স্টার রেটেড এয়ার কন্ডিশনারটিতে। এটির মাধ্যমে আপনি আপনার রুমের চাহিদা অনুযায়ী আপনার এয়ার কন্ডিশনার ক্যাপাসিটিকে পরিবর্তন করে নিতে পারবেন। এর পাশাপাশি থাকছে এখানে ফ্রস্কিং টেকনোলজি। ফ্রস্কিং টেকনোলজির মাধ্যমে এয়ার কন্ডিশনার আপনি যখন অনেকক্ষণ চালান, এয়ার কন্ডিশনারের ইভাপোরেটরে ধূলি কণা জমে যায়, তো এই ধূলিকণাগুলো ফ্রস্কিং টেকনোলজির মাধ্যমে আপনি অটো ক্লিন করে নিতে পারবেন। এরপর যদি আমরা এখানে আসি কোটেক্স সিরিজে, আমাদের স্পেশালিটি হচ্ছে এটির ইভাপোরেটর এবং কন্ডেন্সারে আমরা একটি অ্যান্টিকোরোসিভ ম্যাটেরিয়াল কোটিং ব্যবহার করেছি। এই অ্যান্টিকোরোসিভ কোটিংটা ব্যবহার করার কারণে আমাদের এই এয়ার কন্ডিশনারের যে ইভাপোরেটর এবং কন্ডেন্সারটা যে আছে এর লংজিভিটি দ্বিগুণের থেকে বেশি বেড়ে গেছে, অর্থাৎ আগে যদি 2 বছরে নষ্ট হতো এখন এটা 4 বছর বা 5 বছরও চলে যাবে কোনো সমস্যা ছাড়া। এরপরে আমরা এসিসি ব্র্যান্ডের একটি এয়ার কন্ডিশনার দেখছি। এটি হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লে এয়ার কন্ডিশনার। বাংলাদেশের প্রথম আমরা এনেছি ডিজিটাল ডিসপ্লে এয়ার কন্ডিশনারটি। এর স্পেশালিটি হচ্ছে আপনি এখানে এসির মনিটরিং ডাটা, সব ধরনের ডাটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার এসিডি কতটুকু পাওয়ার কনজিউম করছে, কত লাস্ট 1 মাসে কতটুকু পাওয়ার নিয়েছে, এর পাশাপাশি কতক্ষণ ধরে এসিডি চলছে, এছাড়া সময়, কুলিং ইনডোর টেম্পারেচার, আউটডোর টেম্পারেচার কত আছে, এসব দেখতে পাবেন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আপডেটেড টেকনোলজিগুলো। ভবিষ্যতে ওয়ালটন এসিতে নতুন কোনো সংযোজন আসতে যাচ্ছে কিনা বা নতুন কোনো ফিচার যুক্ত হচ্ছে কিনা? জি দেখুন, আমরা হচ্ছে নিজেদের সাথে নিজেরা একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমরা আমাদের যে 6 স্টার রেটেড এয়ার কন্ডিশনারটি আছে, ভবিষ্যতে হয়তো বা দেখতে পাবেন এর থেকেও বেশি স্টার রেটেড এয়ার কন্ডিশনার আমরা মার্কেটে নিয়ে এসেছি, এর থেকেও এনার্জি এফিশিয়েন্ট এয়ার কন্ডিশনার। এছাড়া আমাদের পাইপলাইনে এভিয়ান নামের এক নতুন সিরিজ এয়ার কন্ডিশনার আসছে, যেটি অল্প কিছুদিনের ভিতরেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের সম্পূর্ণ নতুন লঞ্চ কোটেক্স সিরিজ তো আছেই, তো আরও আমরা কাজ করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে পাবেন। ওয়ালটনের সাথেই থাকুন। ওয়ালটন এসির নানা ফিচার সম্পর্কে শুনলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। দর্শক, গরম একটু বাড়তে শুরু করছে আর ক্রেতারা চলে আসছেন নতুন এসির খোঁজ করতে। এই মুহূর্তে আমি শোরুমে দেখতে পাচ্ছি একজন ক্রেতা আছেন, কথা বলবো তার সাথে। একটু কথা বলি আপনার সাথে। কেমন আছেন আপনি? আছি, ভালো আছে। জি, এবং আপনি তো এসি দেখছেন, কি ধরনের এসি দেখছেন? 1.5 টনের ছোট রুমের মধ্যে এরকম একটা এসি দেখতে চাচ্ছি, এবং কি আগেও আমি 2 টনের নেওয়া হয়েছিল, তো এই আমি ওয়ালটনের থেকে নেওয়া হয়েছিল এবং ওয়ালটনে আবার আসছি দেখতে।
এবার তাহলে 1.5 টনের দেখছেন। যদি জানতে চাই এসি কিনতে এসে কি কি বিষয় মাথায় রেখে কিনতে এসেছেন, তাহলে কোন কারণগুলোর কথা বলবেন? আচ্ছা, আমি দেখতেছি যে কারেন্টের একটা ব্যাপার আছে, যে কারেন্টের যত কম খরচ হয় ওই ধরনের আমি একটা এসি দেখতে চাচ্ছি এবং কম খরচের মধ্যে। তাহলে যদি জানতে চাই যে এত ব্র্যান্ডের এসি থাকতে ওয়ালটনে কেন এসেছেন? ওয়ালটন ব্র্যান্ডটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেন আমি আগেও ইউজ করছি, টিভিও ইউজ করছি এবং এসি ইউজ করছি, কিন্তু ওটার কোয়ালিটিও ভালো আর সার্ভিসটাও অনেক হাই কোয়ালিটি। যেহেতু ওয়ালটনে চলে এসেছেন, আজকে মনে হয় আপনার পছন্দ মতো কাঙ্ক্ষিত এসিটি আপনি কিনে নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম ওয়ালটন এসির ফিচার সমূহ সম্পর্কে। এবার ওয়ালটন এসির ক্যাম্পেইন, অফার এবং বিক্রয়োত্তর সেবা সম্পর্কে শুনবো ওয়ালটনের শোরুমের আরও একজন কর্মকর্তার কাছ থেকে। কেমন আছেন? জি ভালো, আপনি ভালো আছেন? জি ভালো আছি। আপনার কাছে আমার জানবার ইচ্ছা যে একজন ক্রেতা যখন ওয়ালটন এসি থেকে এসি কিনে নিয়ে যাচ্ছে, সেই সময়টা ক্রেতাদেরকে আপনারা কি কি সুবিধা দিচ্ছেন? আমরা ওয়ালটন এসির সাথে ক্রেতাদের যে বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছি সেগুলি হচ্ছে, যেমন আমরা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি, 3 বছরের স্পেয়ার পার্টসের সাপোর্ট দিচ্ছি এবং 1 বছর ফ্রি সার্ভিস দিচ্ছি। এর চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ওয়ালটন এসিতে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা অনলি ফর ওয়ালটনই দিচ্ছে বাংলাদেশ মার্কেটে। এছাড়া আদার্স কোনো ব্র্যান্ড এই অফারটি দিচ্ছে না। এছাড়া সাথে থাকছে ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং প্রত্যেকটা এসির সাথেই থাকছে আমাদের নির্দিষ্ট পরিমাণ সার্ভিস পাই। এই সকল সুবিধা আমরা সাথে দিচ্ছি। এছাড়া হচ্ছে পরবর্তীতে আমরা 1 বছর ফ্রি সার্ভিসের মধ্যে 2টা স্পেশাল সার্ভিস দিচ্ছি, যেটা হচ্ছে ওয়ালটনের হেল্পলাইন থেকে কাস্টমারকে নিজ উদ্যোগে ফোন দিয়ে তার সার্ভিসটা প্রোভাইড করে থাকে। যেহেতু এখন গরম বেড়েছে, ক্রেতাদের এসি কেনার চাহিদাও বেড়েছে, সেদিক থেকে যদি জানতে চাই বর্তমানে কোনো ক্যাম্পেইন বা অফার চলছে কিনা? ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20-তে রয়েছে আপনার ভাগ্য বদল করার সুযোগ। আপনি ওয়ালটন এসি কিনে মিলিনিয়ার হয়ে যেতে পারছেন। এছাড়া রয়েছে আমাদের এসির এক্সচেঞ্জ অফার। এসির এক্সচেঞ্জ অফারের মাধ্যমে আপনার ব্যবহৃত পুরাতন এসিটি নতুন করে আপনি ওয়ালটন এসির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারছেন। সেই ক্ষেত্রে আমাদের স্প্লিট টাইপ এসির ক্ষেত্রে সর্বোচ্চ 23,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা রয়েছে। এছাড়া রয়েছে এলসিএসি বা লাইট কমার্শিয়াল এসির ক্ষেত্রে 42,480 টাকা। ওয়ালটন এসি কেনার সময় ক্রেতাদের আপনারা কি কি সুবিধা দিচ্ছেন? বর্তমানে চলমান রমজান মাস উপলক্ষে ধর্মীয় প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ অফার রয়েছে। আপনি ওয়ালটন এসি ক্রয় করলে ক্যাশ প্রাইসে রয়েছে বিশাল ডিসকাউন্টের সুবিধা, এবং আপনি যদি এসিগুলি কিস্তির মাধ্যমে ক্রয় করতে চান সেক্ষেত্রে 6 মাসের কিস্তির সুবিধা, ম্যানুয়াল কিস্তির সুবিধা রয়েছে। 4 মাসে আপনি এমআরপি মূল্যতে ক্রয় করতে পারবেন, 12 মাসে হায়ার ক্যাশ প্রাইস এবং 15 মাসে এইচএমআরপি মূল্য পরিশোধ করার সুবিধা। আমাদের ওয়ালটন এসি যদি ইএমআই মাধ্যমে আপনি ক্রয় করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে 6 মাসের জন্য 5% ডিসকাউন্ট এবং 12 মাসে 0% ইন্টারেস্টে ক্রয় করার সুবিধা। কাস্টমাররা যখন আপনাদের থেকে এসি কিনে নিয়ে যাচ্ছে, তারপরে আসলে আফটার সেল সার্ভিস হিসেবে কি কি সার্ভিস প্রোভাইড করেন? ওয়ালটন এসি ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের রয়েছে সারা দেশব্যাপী আইএসও সার্টিফাই 80টির মতো সার্ভিস, 80টি সার্ভিস সেন্টার, এবং সেই সাথে রয়েছে 3000-এর অধিক সার্ভিস এক্সপার্ট। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ওয়ালটন এসি সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা 24 ঘন্টার মধ্যেই সেই সার্ভিসটা অ্যাটেম্প করব এবং আপনার সমস্যাকে সমাধান করব। আর এছাড়া আরেকটা কথা বলতে চাচ্ছি, আমাদের স্বাধীনতার মাস উপলক্ষে আমাদের অনলাইন পারচেস ই প্লাজায় পারচেসে রয়েছে এসিসি এবং ওয়ালটন ব্র্যান্ডে সর্বোচ্চ 12% পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা। এই সুবিধাটা আপনারা ভোগ করতে পারেন। অবশ্যই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। থ্যাংক ইউ। দর্শক, ওয়ালটন এসি বিএসটিআই স্বীকৃত বাংলাদেশের একমাত্র 6 স্টার রেটিং প্রাপ্ত এসি। তাই ক্রেতাদের আস্থার জায়গা জুড়ে ওয়ালটন তো আছেই। তাই পছন্দের এসিটি কিনতে চলে আসুন ওয়ালটনের যে কোনো শোরুমে। আর ঘরে বসে অনলাইনে কিনতে চাইলে ভিজিট করুন eplaza.waltonbd.com অথবা কল করুন 16267 নম্বরে। আর মনে রাখবেন, আপনাকে কমফোর্টে রাখতে ওয়ালটন এসি কখনোই কম্প্রোমাইজ করবে না।